আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবার চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। নিশ্চয়ই আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা ইউনিভার্স টেকনোলজি থেকে আপনাদের যে কোনো পণ্য ক্রয় করবেন, ইউনিভার্স টেকনোলজি ভিডিওর নিচে যে স্ক্রিনে অ্যাড্রেস দেওয়া আছে অথবা ডেসক্রিপশনের উপরে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন, অথবা সরাসরি আসতে না পারলে আমরা আপনাদেরকে যে কোনো প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো প্রোডাক্ট কুরিয়ারের মধ্যে পৌঁছে দিব। আর যে কোনো বিষয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দুটো দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সব ধরনের কোয়েরি জেনে নেবেন। কোনো সমস্যা নেই, সবসময় আপনাদের সাপোর্ট থাকবে এই নাম্বার থেকে। বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা অফার নিয়ে আসছি। যারা ইন্টেলকে পছন্দ করেন তাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও হবে। ইন্টেলের Core i3 12 জেনারেশনের প্রসেসর দিয়ে সাথে একটা সুন্দর গ্রাফিক্স কার্ড দিয়ে। এই গ্রাফিক্স কার্ডটা অনেকদিন বাজারে ছিল না, বাট আবারও আসছে আর পাওয়ার সাথে সাথে আপনাদের সামনে নিয়ে আসছি। যা অনেক কোয়েরি ছিল এই গ্রাফিক্স কার্ডের, এই জন্য যাতে আপনারা সবাই ইনফর্ম হন যে এই গ্রাফিক্স কার্ডটা আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে, সেই জন্য এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে অফার নিয়ে আসছি ইন্টেলের প্রসেসর দিয়ে। আর টোটাল অফারটা সাজিয়েছি 45,000 টাকা দিয়ে। নিশ্চয়ই প্রাইসটা অ্যাফোর্ড করতে হবে, ডিভাইসগুলো পছন্দ করবেন এবং আপনারা যারা গেমিংকে বেশি প্রেফারেন্স দেবেন, পাশাপাশি ভিডিওর কাজ করবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের সব ধরনের কাজ করবেন, সবই করা যাবে এই বাজারের পিসিটা দিয়ে। খুব সুন্দর করে গুছিয়ে অফারটা নিয়ে আসছি 45,000 টাকা দিয়ে। আর ইন্টেলের Core i3 12 জেনারেশনের 12100F এই প্রসেসরটার সাথে গ্রাফিক্স কার্ড দিয়ে অন্যান্য কী কোম্পানি রেখেছি চলুন দেখে আসি। বন্ধুরা, Core i3 12 জেনারেশনের 12100F এই মডেলের 12 জেনারেশনের Core i3 প্রসেসর দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। 4 কোর 8 থ্রেড এবং 12 MB ক্যাশ মেমোরি সহ এই প্রসেসর রেডি করা আছে। ইনবিল্ট কোনো গ্রাফিক্স আপনারা এই প্রসেসরে পাবেন না। প্রয়োজন মতো সুন্দর একটা গ্রাফিক্স কার্ডও রেখেছি এবং আমার হাতে যেই প্রসেসরটা দেখতে পাচ্ছেন অরিজিনাল অফিসিয়াল গ্লোবাল ভার্সনের বক্স প্রসেসর দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। বন্ধুরা, খুব সুন্দর একটা মাদারবোর্ড রেখেছি এই প্রসেসরের সাথে। অ্যাজরক ব্র্যান্ডের অ্যাজরকের H610M HDB M.2 এই মডেলের 610 চিপসেটের মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। 2টা র্যাম স্লট, একটা M.2 HDMI এবং BGA পোর্ট সহ এই মাদারবোর্ডটি রেডি করা আছে এবং অরিজিনাল অফিসিয়াল গ্লোবাল ভার্সন এটা মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। 370 আপনারা এই মাদারবোর্ডে পেয়ে যাবেন। মাদারবোর্ডের পাশাপাশি খুব সুন্দর একটা র্যাম দিয়েছি কিংস্টনের ফিউরি বিস্টের 8GB 32 মেগাহার্টসের একটা গেমিং র্যাম পিসিবিল রেখেছি। ব্ল্যাক হিট সিং সহ র্যামটা রেডি করা আছে। প্রাইসটা অনেক কম, পারফরমেন্স অনেক ভালো। আর আমি আপাতত 8GB দিয়ে অফারটা নিয়ে আসছি। আপনারা যে কোনো ইউজাররা চাইলে একটা স্টিক্স বেশি নিয়ে পুরো পিসির পারফরমেন্সটা আরও বাড়িয়ে নিতে পারেন, বাট আমি অফারের জন্য আজকে 8GB 32 মেগাহার্টস দিয়ে অফারটা নিয়ে আসছি। র্যামের পাশাপাশি HP ES900 250GB একটা NVMe রেখেছি পিসি বিল্ডে। গ্লোবাল ভার্সন এমনি হবে, খুব ভালো রিস্পিড পাবেন, কোনো কমপ্লেন নাই, কমপ্লেন খুবই কম। 370 থাকবে এবং বাজারের মধ্যে আপনারা NVMeটা পেয়ে যাবেন। HP ES900 250GB NVMe পিসি বিল্ড আমি ইনক্লুড করেছি। বন্ধুরা, পুরো অফারে খুব আকর্ষণীয় একটা ডিভাইস রেখেছি গ্রাফিক্স কার্ড। যে গ্রাফিক্স কার্ড স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকেই গ্রাফিক্স কার্ড কোয়েরি করছিলেন, বাট যেহেতু বাজারে সাপ্লাই অ্যাভেলেবেল ছিল না, আমার স্টকও অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আপনাদেরকে দিতে পারিনি। বাট ফাইনালি এই গ্রাফিক্স কার্ডটা আবার অ্যাভেলেবেল হয়েছে, আমার স্টক অ্যাভেলেবেল আছে পর্যাপ্ত পরিমাণে। আপনারা চাইলে নিতে পারেন, ফুল পিসির সাথেও নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন। প্যালাডিয়ান ব্র্যান্ডের প্যালাডিয়ানে 8GB DDR5 একটা গ্রাফিক্স কার্ড দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। ডুয়াল ফ্রেমের গ্রাফিক্স কার্ড হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং যেহেতু স্টক অ্যাভেলেবেল আছে এবং বাজেটটা কম, পারফরমেন্স অনেক ভালো। আপনারা চাইলে প্যালাডিয়ানের 8GB DDR5 এই গ্রাফিক্স কার্ড দিয়ে পিসিবিল করতে পারেন, অনেক ভালো পারফরমেন্স পাবেন এবং কমপ্লেন খুবই কম। আর প্যালাডিয়ানের এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে পুরো বিলটা আজকে আমি সাজিয়েছি। বন্ধুরা, এই গ্রাফিক্স কার্ডটা যেহেতু রিকমেন্ড করা 500 ওয়াট, বাট আমি একটু রিস্ক ফ্রি থাকার জন্য 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা আজকে আমি রেডি করেছি। গেমডিয়াস ব্র্যান্ডে গেমডিয়াসের Aura GP550 এই মডেলে 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে। এই পাওয়ার সাপ্লাইয়ের কমপ্লেন খুবই কম, যেহেতু বাজেট কম এবং কমপ্লেন খুবই কম, সব কিছু চিন্তা করে গেমডিয়াসের Aura GP550 এই পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা আমি আজকে রেডি করেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব সুন্দর একটা প্রিমিয়াম কম্পিউটার কেস দিয়েছি। সবাই এই কম্পিউটার কেসটা খুবই পছন্দ করেন। গেমডিয়াস ব্র্যান্ডে গেমডিয়াসের TLOC E3 গ্লাস ব্ল্যাক এই মডেলের মিড টাওয়ারের একটা কম্পিউটার কেস দিয়ে পুরো অফারটা আজকে আমি রেডি করেছি। সামনে এবং পিছনে মিলে 3টা ARGB ফ্যান সহ, সামনে গ্লাস, সাইডে টেম্পার গ্লাস সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে এবং 4000 টাকার নিচে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন এবং সুন্দর একটা কম্পিউটার কেস হবে লোকিডিপ। গেমডিয়াসের TLOC E3 গ্লাস ব্ল্যাক এই কম্পিউটার কেসটা পিসিবিলে রেখেছি। বন্ধুরা, 45,000 টাকা দিয়ে ইন্টেলের Core i3 12 জেনারেশনের 12100F এই প্রসেসরটা এবং প্যালাডিয়ানের 8GB DDR5 একটা গ্রাফিক্স কার্ড দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। যারা এই কোম্পানিগুলো পছন্দ করবেন এবং চাইলে একটা পিসিবিল করতে আমার সাথে যোগাযোগ করে এই পিসিটা নিতে পারবেন। আপনারা সবাই যারা আমার ভিডিও দেখেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, অবশ্যই ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন পেয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।